नमस्कार आज मैं भिडियो गाँव रूपते बनाए आसो आपन लोग मोर भिडियो सम्पूर्ण चाह और मोर चेनेल लाइक कमेन्ट सेयार और सब्सक्राइब कर नपहर मैं आज ये भिडियोर माध्यम आपलोक किसान कथा जानव विचार गाँव ग्रोथ के रखे कम है और आम बारह माह एक ग्रोथ पाने नपाव और बहुत खी कथा आज मैं ये भिडियो माध्यम मैं जानव विचार सभी आपलोर भिडियो सम्पूर्ण चाह मैं प्रथम प्रब्लेम देखा चाह लग एक चाहसे एक नेपियर है यू सा एने के आगफाले गई कि अकान शुकाय आज किसान और यू सकने टाइप दाग हो टाइप दाग किसान यू दाग हर फल कि अपना ग्रोथ तो बहुत कम हो सैड सक इतना अक बेसि यू सैसे पात दाग हो दाग हर फल मोर मान नेपियर तो यहाँ ग्रोथ तो रखी गई है ग्रोथ कि मान ग्रोथ रखी यू एक लगे कटा है तो यूर हाइट तो बेसि ना सर ग्रोथ तो मैं रखी गल ग्रोथ कि ठीक है यूर मानने इन बेमार लगा ना ग्रोथ तो किहर कारण मैं कब पर ना बर्तमान यू मोर खेती आगो तो यार हार पास ठीक हो गई तार पको हुआ स्टार्ट कर मैं प्रथम भाई इतना यूरिया मरा तो मोर गंडगोल हो गई मैं कम समय भर दोबार यूरिया मारि दिल यूरिया मरा तो मोर बेसि गई यूरिया बेसि हर फल कि देखा आसो यू चाहसे भर किसान नेपियर गस मरी गई है और तार पद मैं गम पाई गई यूरिया दी लगे कि बहुत कम परमाणे और बरखुण दिया समय मैं प्रथम भाविल समस्या तो यूरिया बेसि मरार फल भाई कि यूरिया दिया आज बहु माह हो गल चार पाँच माह हो गल मोर ए मन तो यू यूरिया कारण ना क्या बेलेगरण बेमार हम पे तो आपलिए यूरिया मारे सपोज बरखुण जोदिना हम सीदिना आज यूरिया तो मार ना अपना किसान समस्या देखा दी तो एनेक गाँव खेती तो है तो अपना ग्रोथ तो रखी जाए यू एट कारण है ग्रोथ रखार और एक कारण थके ठंडा दिन जैसे आए नवेम्बर आम फेब्रुआर माह लैक ठंडा थके तो ठंडा हुआ समय तो इतर ग्रोथ एक बारे कमी जाए मानने अपने जानवर और फेब्रुआर माह मैं काटिंग नपाल मानने अपना माह चार माह ग्रोथ तो इतना कम है और आठटा माह ग्रोथ तो इतना बेसि है और तीन नम्बर कथा हल आपनर आपल नेपियर के लगभग लगे उपयुक्त समय के किसान भिवार्स मैं खुद आसे मैं आज भिडियो बनाई तो एक्चुअल मैं कब गए अपना जैसे नेपियर लगे तो आपुनी एप्रिल आगस्ट माह लैक लगभग सेप्टेम्बर माह तो लगभग पार कि मोर हिसाब आगस्ट माह लैक मैं लास्ट लगाले अपना रिजाल्ट बहुत भल हो जाए यू हर कारण तो कि आम एप्रिल माह आगस्ट माह लैक बरखुण बहुत है सही समय जो आपुनी नेपियर लगे तो अपना खरच तो बहुत कम हो जा क्यों अपना समय बरखुण थके तो अपनी सेलो फिल्टार इतना पानी दी थकर प्रयोजन ना थे खाली अपने हाल मारि किने नेपियर जो लगे दिए तो सीमानते हो जाए अपनी बेसि क्या मैं बेलेग ट्रिटमेंट एक ना खाली अपनी गोबर तो पेलब पारे और अपनी हाँ मारि किने लगे दिले तार पास बरखुण इतना मैं ग्रोथ तो अपना बहुत जल्दी है तो उपयुक्त समय जो अपनी विचार तो अपनी एप्रिल आगस्ट माह लैक लगभग तार पद ना तार पद लगभग नारे निकी पारि आपुनी बारह माहे लगभग पे नेपियर एक प्रब्लेम ना ठंडा तो लगभग पे कि कथा कि हम जो ठंडा लगे तो इतर ग्रोथ एक बारे नाथके मानने यू मानने किजाल्ट इन एट भल नपा तो आपुनी जो एक बारे बेस्ट समय तो जो विचार तो अपना एप्रिल आगस्ट लैक और जो अपनी मोटामुटिक मैं लगाम कहे अपनी फेब्रुआर लास्टर फल स्टार्ट अपना अक्टोबर माह लैक लगभग पार तो अपना तीन समय पीरियड आज आपुन ठंडा नलग मरी सप और आपनर फेब्रुआर मार्च जो तो थके फेब्रुआर मार्च तो मरी सप रिजाल्ट इन भल ना कि मोटामुटी थके लगभग जाए कि बेस्ट मरी सप एप्रिल आगस्ट लैक अपनी सेप्टेम्बर माह तो इतना सेप्टेम्बर माह चलि लगभग कि हो जाए अपना सेप्टेम्बर और अक्टोबर यह दो माह अक गरम तो थके तार पास एक बारे ठंडा थके तो नेपियर लगवार पास अपनी मिनिमाम 75 90 डेजर भर प्रथम काटिंग लगे लगवार प्रथम जैसे लगा तार 75 90 डेजर
ভিতরত কাটিং করব লাগে তো আপনার দুটা মাত খাটি দিন হয়ে গেল তার মানে আরো 15 দিন রাখব লাগবে এতে কি হয়ে যায় যেতিয়া আপনার দুমা পার হওয়ার লগে লগে তো আপনার ভয়ঙ্কর ঠান্ডা পড়ে যায় এই ঠান্ডা পড়ার সময় আপনার ইহত গ্রোথ একেবারে না থাকে তো আপনি সেইটু সময় যদি ইহত তলপরা কাটি দিয়ে তো তারপর যেটু গজালি মেলিব লাগে ধরি প্রথমে এটা লগাইছিল তারপর সাইটা ওলালে সেই সাইটা যেতে আপনার 90 ডেজ হব তো আপনি সাইটা কাটি দিলে তারপর 20-30টা ওলাব আর সেকেন্ডটা কাটিং যেতে করে তো 50টা খাটিটা পর্যন্ত ওলায় তো সেই যোনটো কুহিটু ওলোয়া সময় থাকে সেই কুহিটু কমকে ওলায় তো সেই কারণে মই আগস্ট মাহে লাস্ট ধরো মানে মানে বেস্ট সময়টো সেইটো ধরার কারণটো সেইটো আপনি গিনির ক্ষেত্র তো একে হয় আপনার গিনির মানে গ্রোথটো রখি যায় ঠান্ডা হলে তো আপনি লগালে সেইটো আপনি যেতিয়া 12 মাহে গাঁ লগাব তো আপনি এপ্রিলর পৰা আগস্ট লৈকে লগাব তেতিয়া আপনার রিজাল্ট ভাল থাকে সেইটো হল 2 নম্বর কথা আর ইয়ার 12 মাহে আমি যে আপনার নিশ্চয় গম পাইছে যে ঠান্ডা দিয়তর গ্রোথ যেতিয়া কম হয় তো আপনি 12 মাহে ঘাঁটো ইয়াতর কাটিংটো না পায় তো আপনি এজনী ছাগলের কারণে কিমান লগাব সেইটো কথা এটা আহে তো এজনী ছাগলী একচুয়ালি কব গেলে যদি 40-45টা যদি আমি নেপিয়ার গোবর লগাই দিও তো এটা ছাগলীয়ে ডেইলি আপনার 3 কেজি মান ঘাঁ পাই যাব তারপর কেন মানে এবার কাটার পাশত যদি আপনার দুবার কাটিং গুছি যায় তো দুবার কাটিং গুছি যাওয়ার পাশত প্রত্যেক মানে 40 বা 45 ডেজ কাটি কিনে খুব পারে তো এটা যদি আজি কাটিলে তো সেই জায়গাতে আকো আপনি 45 ডেজ পাশত কাটিব পারবে তো এটা সকলের কারণে 45টা রুই দিলে হয়ে যাব তো আপনাদেরকে এতিয়া হিসাবটা করলে যে 10টা ছাগলের কারণে কিমান লাগে মানে 4.5 ঘন্টা যদি নেপিয়ারের গোষ্ঠ থাকে তো আপনার হয়ে যাব কিন্তু তাতে এটা আকো ক্যালকুলেশন অকমান গন্ডগোল হয়ে যাবে কেন ঠান্ডা দিনত আপনি ইহঁতর গুরুত্ব কম হয়ে যায় তো ইহঁতর ঠান্ডা দিনের কারণে যোনটো মানে ঘাঁটো দিব লাগে তো আপনি কি করব লাগবে 45টা যোনটো লগাই আছিল 45টার লগাত আরো এক্সট্রাকে 15টা লগাই দিব লাগবে বা 20টা মান এক্সট্রাকে লগাব লাগবে তো আপনি মানি চলক এটা ছাগলের কারণে যদি আপনি নেপিয়ার লগায় তো আপনি 70-90টা যদি লগায় তো আপনার 12 মাহে ইহঁতক ঘাঁটো দিব পারে তো আপনার তিনি টাইপের ক্যালকুলেশন করে কিনে ঘাঁট খেতে লগাব লাগবে যদি আপনাদের নর্মালি ভাবে যে 45 দিন পাশে তোমার কাটি খুবই পারিম তো 45টা লগাই দিলে হইব কেন মানে আজি এটা কাটিম কালি এটা কাটিম পরহি এটা কাটিম তো তেনেকে 45 দিন তো আকো মই আগতে প্রথম কাটাটো মই আকো পাই যাম সেইটো তো ঠিকই কিন্তু কেতিয়াবা গ্রোথটো রুখি যায় যেনেকে মই এইটো দেখালো যে ইহঁতর গ্রোথটো এতে একেবারে ফুটি গেছে যদি এনেকে গ্রোথটো রুখি গেলে তো আপনার ঘাঁট আয়ো না পাবো যদি ঘাঁট আয়তো যদি না পায় তো ইহঁতর ঘাঁটো দিব না পাবো না তো সেই কারণে আপনি কি করব লাগবে আর 45টা যদি ইহঁতক ডেইলি সিস্টেমত দিবর কারণে লগাইছে তো আপনি আর 45টা মর হিসাব আর 45টা লগাব লাগিব যে 22 মাস যদি ইহঁতক গ্রোথ নহল সেইটো সময় দিবর কারণে স্টকত থাকিব আপনার লগত আর ঠান্ডা দিনে যেতে গ্রোথ না থাকে সাইটা মাহ তো সেই সাইটা মাহ মেকআপ করবার কারণে আপনার সেই 45টা যে বেশিকে লগাইছিল তারপর মেকআপ হয়ে যাবে তার মানে এজন ছাগলীকে আপনি মানি চলক 90টাকে যদি 10টা ছাগলী পুহে তো 100টা যদি 900টা যদি আপনি নেপিয়ার লগাই দিয়ে তো এজন ছাগলীয়ে 10 জনী ছাগলীয়ে 12 মাহে ঘাঁটো পাব সেইটো হল এটা ক্যালকুলেশন এতে আপনি যেটু কনসেনট্রেট ফিড দি আসলে কিমান আপনি কিনে রাখবে সেইটো কেনেকে হিসাব করব এটা এটা মই থুলমুলকে হিসাব দিছো যদি আপনার কনসেনট্রেট ফিড ইহঁতক রেগুলারলি দিয়া চেষ্টা যদি করে তো আপনাদেরকে এনেকে হিসাব করব লাগবে এটা সরু ছাগলী যোনটো থাকে ধরি লোক ইহঁতর ওয়েটটো 8 কেজির পর তল 8 কেজির পর তল যিকিটা ছাগলী থাকে সিহঁতর কারণে আপনি 100 গ্রাম ধরে লব আর যা 8 কেজির পর উপরে থাকে তো ইহঁতক 200 গ্রাম হিসাব করব তারপর অকমান তল করব একো নাই তো এজনী ছাগলীক যদি ডেইলি 200 গ্রামকে দিয়ে মেচুর একটা ছাগলী তো আপনি একদিন 200 গ্রাম দিলে আপনার 5 দিনত 1 কেজি দিব লাগবে তার মানে 1 মাহত 6 কেজি লাগিব তো 1 মাহত যদি আপনি 6 কেজি দিয়ে আছে তো আপনার 1 বছর কিমান কিমান হয়েছে সেইটা আপনি মাল্টিপ্লাই করে লব তো এজনী ছাগলীর কারণে যিমান লাগে তো সে 10 জনী ছাগলীর কারণে তারপর 10 পূরণ করে দিলে আপনার এইটু ওলাই যাব তো ইভেন এটা সমস্যা নহয় যে আপনি কিমান দিব লাগবে সেইটা আপনি তেনেকে হিসাব করে লব আর আপনার মাটি কিমান আছে এটা মাটির হিসাব এটা আহে যে 1 বিঘা মাটিত আমি কিমান নেপিয়ার লগাব পারো 1 বিঘা মাটির কারণে আপনি 35 ক নেপিয়ার লগাব লাগবে যদি সেইটু আপনার 1 একরের জোখ হয় আর 1 কঠা মাটির কারণে 7 ক লাগবে আধে বিঘা থাকলে 14 ক লাগবে তো আপনি তেনেকে হিসাব করে কিনে লগাব পারিব তো 1 বিঘার কারণে 35 ক লাগবে তো এইটু হিসাবটো আগতে মই কোৱা নাছিল সেইকাৰণে আজি মই এইটো কৈ দিলো সেইকাৰণে আপুনি যেতিয়া ফার্ম করে তো ঘাঁহর প্ল্যানিংটো প্রথমতে করে লব লাগবে যে আপনার মাটি কিমান আছে আপনি তারপর কিমান ঘাঁ উৎপাদন করিব পারে আর আপনি কিমান জনে ছাগলী রাখলে ইহঁতক 12 মাহে ঘাঁ দিব পারে সেইটো প্রথমতে ক্যালকুলেশন করে লব
কেলকুলেশন করে লওয়ার পাছত আপনি কিমানখিনি ছাগলী সোমাব যিমানখিনি আপনি বারো মাহে ঘাঁ দিয়া মানে দিব পারিব নহলে কি হয় যে আপনি পঞ্চাশটা ছাগলী আনি দিলে কিন্তু আপনার ঘাঁর উৎপাদন ইমান এটা হওয়া নাই তো আপনি সিহঁতক কিবা না কিবা একটা খাদ্য দিব লাগিব সেই খাদ্য দিওঁতে আপনার কিছুমান খরচটো বাড়ি যাব তেতিয়া আপনি যদি ঘাঁটো কম থাকে তো আপনি কনসেনট্রেট ফিড সিহঁতক দিব লাগিব আর কনসেনট্রেট ফিড যেতিয়া দিব যায় তো আপনার খরচটো বাড়ি যাব আর যদি আপনার খেতে পর ঘাঁ দিয়ে তো আপনার খরচ কমে যাব সেই কারণে আমার প্রথম জানিব লাগিব যে কিমান মোর লগত ঘাঁ আছে সেই ঘাঁর অনুপাত মিলাব লাগিব যে মই ইমানজনী ছাগলী রাখিব পারি তো আপনি সিমানখিনিয়ে ছাগলী যদি রাখি কিনে যদি আপনি ফার্মিংটো করে তো ফার্মিংত আপনি 100% সাকসেস হব তেতিয়া আপনার লস হওয়ার কোনো চান্স নাথাকে এতে আমার কিছু ফার্মারে কি করে আছে এক বিঘা মাটি ধরি লোক ঘাঁ লগাইছে আর তো 50টা ছাগলী পুষে তাতে 3-4টা গরু পুষে তো এটা এবার কাটি খোয়ার পাশত এটার কিছু টাইম গ্রোথ কম হয়ে যায় তো ঘাঁটো কমে যায় ঘাঁ কমে যাওয়ার ফলত কি হয়ে যায় কনসেনট্রেট ফিডটো বড়াই দিব লাগবে ইহঁতক ইহঁতর যোন খাদ্য লাগে সেইটোতো আপনি যে হলেও দিবই লাগিব হোক আপনি কনসেনট্রেট ফিডত হোক বা সেই জায়গাত আপনি দুই প্রকারে ঘাঁ দিবই লাগবে ইহঁতক তো সেইকাৰণে মই সদায় এটাই কথা কওঁ প্লানিং করক প্রথমতে আপনার মাটি কিমান আছে আপনাদের নিশ্চয় গম পাইছে যে এক বিঘা মাটিত 35 লাগে তো এতে এক বিঘা মাটিত যদি আপনি নেপিয়ার লগায় তো কেজন ছাগলী পুহব পারিব তারপর আপনি নিজে হিসাব উলিয়াই লোক যে সিমানখিনি ছাগলী পুহব তাতকে যদি বেশি হয়ে যায় তো আপনি লগে বেশি দিব লাগিব কিয়নো যদি আপনি 2 টাকা পয়সার লোভ যদি আপনি ছাগলী পুহে তো সেই ছাগলীটোর কারণে আপনি কি হব যিমান লাভ পাব লাগিছিলে তাতকে বহুত গুণে কম লাভ পাব তো আজির ভিডিওটা আরো দীঘল নকরো আপনাদের নিশ্চয় বুঝি পাইছে থাকে যে কেনেকে প্ল্যানিং করিব লাগিব আর কিমান বিধান লাগবে এক বিঘা মাটির কারণে তো আপনাদের যদি কিবা খুঁজবলগিয়া থাকলে কমেন্টস করিব মই নিশ্চয় উত্তর দেওয়ার চেষ্টা করিম তো আজির ভিডিওটো ইমানতে সামৰণি মাৰিলো ধন্যবাদ।